কই নিয়ে আসেন তাড়াতাড়ি। মাছ বড় না হলে মাছ ওই কাছে কিনা ভাই আরে হ্যাঁ হ্যাঁ ভাই আসেন। পা হাত ভাইনি চলে এসেছি। সুন্দর সাইজ। তারপরে পোজ হবে। ও মাছ খুলেই গেছে গো, ঢাকনাতে নিয়েছে, মাছ খুলে গেছে। আব্বু একটু টোপ দিয়ে দেন। ভাই দাঁড়াও দাঁড়াও বাবু দাঁড়াও। ধরেন ধরেন, হাতে ধরেছি, বংশী হাতে, ওটাতে বংশী নাই, চারে ধরেন চারে ধরেন, তাহলে লাফাইক যতই কাজ হবে না। বাবু বাবজানে কে এলো তো? আব্বু আব্বু তাকান, এটা আমাদের বাবজান মারছে এই পুকুরের সবচেয়ে বড় মাছের ভিতরে একটা। হয়ে গেছে, দেখেন সাবধানে, সমস্যা নাই, আমার ভিডিও করা হয়ে গেছে। ভাই ভিডিও অনেক করে আছে, ওগুলা তো অন্য ভিডিও, এগুলা তো না। ওদিক থেকে যখন আমি দিব তখন বলবো যে মুশারফ ভাই চলে এসেছে। আরে সাবা, আরে যে সাইজ মাছের। আবার বদলো হ্যাঁ, মিটকে কেন চাটছে না।